রিসেন্টলি আমি একটা রিং লাইট কিনি 24 ইঞ্চির। তো ভাবলাম যে এটা তোমাদের সাথে আনবক্সিং করে দেখাই, আর এটার সুবিধা অসুবিধা বা কী আশয় বিষয় সেটা তোমাদেরকে একটু বলি। তো এই যে আমার বাক্সটা বিশাল বড় বক্স, আর এখান থেকে বের হয়ে আসলো আমার অতি কাঙ্ক্ষিত রিং লাইট। তো এটার সার্কেলটা আমি বলবো যে একটু পাতলা ছিল আর কি, মানে আমার আগের যে রিং লাইটটা ওইটার সার্কেলটা একটু মোটা, হ্যাঁ, আর এটা হচ্ছে একটু পাতলা। তো এটার সাথে ছিল হচ্ছে একটা রিমোট। এটা টাচ কন্ট্রোলও, আবার রিমোট দিয়েও তুমি চাইলে কন্ট্রোল করতে পারবা। অ্যান্ড সাথে হচ্ছে যে এই যে একসাথে 3টা মোবাইল ফোন অ্যাটাচ করা যায় সেই হিসেবে স্ট্যান্ড দেওয়া। তো কেউ যদি চায় একসাথে 3টাই অ্যাটাচ করতে পারবে বা একটাও করতে পারবে। তো আমার যেহেতু 3টাই প্রয়োজন নেই, আমি আসলে একটা ইউজ করব। তার কারণ হচ্ছে যে এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তো একটা নষ্ট হয়ে গেলে আরও 2টা আমার কাছে থাকবে, এই জন্য আমি একটা ইউজ করব। আর এই যে ব্যাটারিও দিয়ে দিছে রিমোটের সাথে। তো এখন হচ্ছে এটাকে আমি ভালো করে সব কিছু ফিটিং করব। আর এটা হচ্ছে এটার স্ট্যান্ডটা মোটামুটি ছিল, মানে খুব আহামরিও না আবার নর্মালও না, মানে চলে আর কি। আর এই হচ্ছে সেট করার পরে এটার ফাইনাল লুক। আর এই যে বলছিলাম যে একসাথে 3টা ফোন সেট করা যায়, তো আমি জাস্ট মিডলের মাঝখানে একটা সেট করছি। আর এই বাটনগুলো হচ্ছে যে তুমি চাইলে টাচ কন্ট্রোলে কাজ করতে পারবা, লাইক অফ অন, ব্রাইটনেস কমানো বাড়ানো আর মোড চেঞ্জ করা। তো এখানে 4 ধরনের লাইটের মোড আছে, তা আমি হচ্ছে টাচ কন্ট্রোল দিয়ে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে মোডগুলো একটু দেখাই, যেমন এই যে এটা হচ্ছে একদম হোয়াইটিশ টাইপের, আরেকটা একটু ওয়ার্ম টোনের আছে, এই যে এটা একটু ওয়ার্ম টোনের, না একটু হালকা, মানে এরকম করে হচ্ছে 4টা ইয়ে আছে। আর এখানে ব্রাইটনেস কমানোও যায় বাড়ানোও যায়, আর নিজেদের ইচ্ছা মতন করে নিতে পারবা। তো ওইটাই আর কি আমি দেখতেছিলাম যে ব্রাইটনেস কমালে বাড়ালে কি হয়, কি আশয় বিষয়। তো আমার কাছে যেটা মনে হয় কি, যে রিং লাইটটা হচ্ছে টোটালি নিজের ইউজের উপরে, মানে এটা যদি অনেক বেশি মুভমেন্ট করা হয় তাহলে খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার একটা পসিবিলিটি থাকে। বা যে কোনো এক জায়গায় বসে যদি তুমি ইউজ করো তাহলে অনেক দিন ইউজ করতে পারবে। আমার আগের রিং লাইটটা প্রায় আমি 3 বছর ইউজ করছি, অ্যান্ড স্টিল এটা চলতেছে। শুধু স্ট্যান্ডে একটু প্রবলেম হওয়ার কারণে আমার মনে হলো যে আরেকটা রিং লাইট কেনা উচিত, আর লাইটিংও একটু ব্যাকআপ দরকার ছিল আমার। তো এই রিং লাইটকে চাইলে আর একটু লম্বা বা শর্ট বা বেন্ড বা যেভাবে খুশি সেভাবে তোমরা চাইলে ফিক্স করে নিতে পারবে আর কি।